একটি ভিখারি বিড়াল ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খাচ্ছিল। তারপর সেই খাবার সে 12 বিড়াল বাচ্চাদের দিচ্ছিল। এটা দেখে অন্যান্য মানুষ খুব খুশি হলো। তারপর একদিন একটা কনসার্ভেন্স হলো এবং সেখানে বিড়ালটি বলল সে নেতা হতে চায়। তারপর সবাই তাকে নেতা বানালো এবং সে অনেক ভালো মানুষ ছিল। তারপর সে প্রেসিডেন্ট হয়ে গেল। তারপর তাকে সবাই অনেক যত্ন করলো এবং তোমরা চিন্তা করো না, তোমাদের Every one of us দায়িত্ব grows